আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, তো ইম্পর্টেন্ট ভিডিও পাচ্ছিলাম না বিধায় আমি অনেকদিন ভিডিও দেইনি আর কি। তো এটা হচ্ছে বার্ডস। তো এই বার্ডস কিন্তু খুব শক্তিশালী একটা প্রজেক্ট। তো এটা কিন্তু অনেক আগে আইছে। তো আমি ভেবেছিলাম যে না, দেখি এটা কেমন কি, এরকম অনেক কিছু যাচাই বাছাই করার পরে মনে হলো যে না, এটা ভালো। তো সেই জন্য আর কি শেয়ার করা আপনাদের মাঝে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এটা কিন্তু আমি অলরেডি আমার টেলিগ্রাম যে চ্যানেল আছে, তো সেই চ্যানেলে কিন্তু দিয়ে দিছিলাম এখান থেকে 3 থেকে 4 দিন আগে। তো যারা যারা জয়েন করছে তারা তো জয়েন করছে আর আপনি, আমি তো যাই হোক, এসব বাদ দিই। তারপরে এইখানে আসছেন আপনি, এখানে আসার পরে দেখতে পাবেন যে এইরকম একটা অপশন। তো এইখান থেকে আপনি আপগ্রেড করতে পারবেন। তো এইখানে কাজ হচ্ছে আপনার 2 থেকে 3 ধরনের। তো একটা আপনাদের দেখিয়ে দিই। তো এই আপগ্রেডটাকে এইখান থেকে আপনি যত আপগ্রেড করবেন, এই যে এগ ইনকিউবেশন, মানে এইখানে যে এই এগটা আছে, এইখানে দেখতে পাচ্ছেন যে একটা একটা মৌমাছি মতো আছে। তো এইটা যখন আসবে, তো সেইটা থেকে আপনি কিছু কিছু টোকেন পাবেন আর কি। আর এইখানে এই যে লেভেল, তো এই লেভেলটা কিন্তু অবশ্যই 10 হওয়া লাগবে, নাহলে কিন্তু আপনি ড্রপের জন্য এলিজিবল হবেন না। তো এটা হচ্ছে পরের বিষয়। তো এখানে কাজ করবেন কীভাবে? এখানে মূলত কাজ করতে গেলে, তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই যে ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন। তো এই যে অ্যাসেটে একটা ক্লিক করবেন, অ্যাসেটে ক্লিক করার পর ক্রিয়েট এ নিউ ওয়ালেট, দেন আপনি পিন কোডটি দেবেন। তো পিন কোডটি দেওয়ার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে অবশ্যই এইখানে ক্লিক করে এটা কপি করে যে কোনো এক জায়গায় আপনি সংরক্ষণ করে রাখবেন। তো জাস্ট এটাতে ক্লিক করবেন, তারপরে কনফার্ম অ্যান্ড ক্রিয়েট এটাতে ক্লিক করবেন। তো এইটা কিন্তু আপনার ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে, এটা হচ্ছে ডান হয়ে গেছে। তো এইবার আমরা চলে আসবো হচ্ছে ব্যাক হোমে। তো হোমে আসার পরে এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে একটা অপশন, তো এটার উপরে ক্লিক দিবেন। তো এটার উপরে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন যে ডেলি বোনাস। তো এই ডেলি বোনাসে ক্লিক করার পরে এই যে আপনি এটা প্রত্যেক দিন ক্লেম করে নেবেন। তো আর এটা ক্লেম করতে কিন্তু কিছু পরিমাণ টন ফি চাইতে পারে। তো এটা আপনি চাইলে ক্লেম করতে পারেন, না চাইলে ক্লেম নাও করতে পারেন। তো যাদের সামর্থ্য আছে তারা ক্লেম করবেন। বেশি ট্রানজ্যাকশন লাগে না, ওই এক 1 টাকা 2 টাকা 3 টাকা এরকম জাস্ট। তো যাই হোক, এটা বাদ দিই। তারপরে হচ্ছে এইখানে আছে এগ ব্রেকিং। তো এটার উপরে ক্লিক করবেন। তো এইটার উপরে ক্লিক করে আপনাদের কাজ হবে যে এইখানে আপনাদের গেস করতে হবে যে কোনটার ভিতরে আসলে টোকেন আছে। তো ধরেন আমি এটাতে ক্লিক দিব একটা। তো এই যে এটার ভিতরে আমরা কিন্তু 20 টোকেন পেয়ে গেছি, মানে 20টা বার্ডস পেয়ে গেছি। তো তারপর নেক্সট টার্ন। তো এইভাবে এইভাবে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে 10টা আপনি প্রত্যেক দিন খেলতে পারবেন। তো তা বাদেও হচ্ছে আপনার 30 মিনিট পর পর একটা করে আবার রিকভারি হয়ে যায়। তো আপনি দুইটা থেকে যে কোনো একটাই ক্লিক করলেই হবে। তো এইভাবে খেলে নেবেন। তারপরে আছে হচ্ছে বুস্ট। তো এই যে বুস্টের বিষয়, এটা হচ্ছে আপনার রেফারের সাথে সংযুক্ত। তো আপনি যত রেফার করবেন তত আপনার এখান থেকে বুস্টটা বাড়তে থাকবে। তো আমার কিন্তু এইখানে ছিল, তো এইখান থেকে কিন্তু আমাদের এখন এই কারেন্ট লেভেল এইটাতে চলে আসছে। কেন আসছে? আমি ইতিমধ্যে কিছু রেফার করছি, তো সেই জন্য। তারপরে আমার যখন আরও নির্দিষ্ট কিছু পরিমাণ যখন রেফার হবে, তখন আমি এটার উপরে ক্লিক করলে অটোমেটিক এই যে 5টা ফ্রেন্ড ইনভাইট করতে পারলে এইখান থেকে অটোমেটিক হচ্ছে আমার এইটা দিয়ে দেবে। তো আপনারা বেশি ইনকামের জন্য এটাও করতে পারেন। তো আর এইখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে লাকি স্পিন। তো এটা এখনও অ্যাভেলেবেল হয়নি। তো হলে অবশ্যই জানিয়ে দিব, আর অথবা আপনারা দেখতে পারবেন। তারপরে আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে এই যে গিল্ড। তো অবশ্যই এই গিল্ডে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের মন মতো যে কোনো একটা গিল্ডে আপনারা জয়েন করে নেবেন। নিলে কী হবে, আপনারা 5% বোনাস পাবেন। তো এটা কেউ মিস করবেন না। তারপরে আছে হচ্ছে এই যে টাস্ক অপশন। তো এইখানে কিন্তু আপনি অনেক কিছু টাস্ক দেখতে পাবেন। তো এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন, এই টাস্কগুলো।
সকলে চেষ্টা করবেন এগুলো কমপ্লিট করার। তো আরেকটি বিষয়, সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে এইটা কিন্তু ডিসেম্বর মাসেই লিস্টিং হবে, ডিসেম্বর মাসেই আপনারা পেমেন্ট পকেটে নিতে পারবেন। তো এখনও এক্সচেঞ্জারের কোনো বিষয় আমাদের জানিয়ে দেয়নি, তো অবশ্যই পরপর আমরাও সব কিছু জানতে পারবো। এরকম সব কিছু আপডেট আপনারা পেতে চাইলে আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তো এইখানে কিন্তু পেমেন্ট পেতে হলে তাদের যে অ্যাড্রপ চিত্রা, তো এইটা হচ্ছে আপনাদের দেখতে হবে। তো এই যে সুই ওয়ালেট, তো সুই ওয়ালেট অ্যাড্রেস এইখানে আপনাকে অ্যাড করতে হবে। তারপরে আছে অনচেইন যে মানে টেলিগ্রাম, মানে টেলিগ্রামে আপনারা যে টন কিপার ওয়ালেটটি সবসময় অ্যাড করেন সব কয়টা বটে, তো সেটা এখানে হচ্ছে অ্যাড করতে হবে, মানে পার্টিসিপেট করতে হবে গেমের জন্য। তারপর মিনিমাম কিন্তু 10 লেভেল হওয়া লাগবে। ভিডিওতে প্রথমে আমি বলেছিলাম যে মিনিমাম 10 লেভেল হওয়া লাগবে। তারপর আছে হচ্ছে এইখানে হচ্ছে এই যে বার্ডস, এই যে বটটি আপনারা দেখতে পাচ্ছেন এই বটের অফিসিয়াল পেজে, তারপরে পেজ বলতে হচ্ছে টুইটার পেজ, টেলিগ্রাম, ইউটিউব, এসবগুলো সব কিছুতে আপনাদের জয়েন হওয়া লাগবে, অর্থাৎ সাবস্ক্রাইব করা লাগবে অবশ্যই অবশ্যই পেমেন্ট পেতে হলে। আর আপনার নামের পাশে এই যে এই তিনটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে সুই লেখা, তার পাশে একটা হচ্ছে বার্ডস আঁকানো, তো এইটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। তো এইটা এখনো হচ্ছে আমাদের সামনে এখনো মানে দেয়নি, এটা হচ্ছে কামিং সুন হিসাবে এখন বর্তমানে আছে। তো এগুলো এখন করা লাগতেছে না, তো কিছুদিন পরে অবশ্যই করার অপশন দেবে, তো সেই সময় আপনারা করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।